আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি গাজীপুর জেলার সদর উপজেলার পিরোজআলী ইউনিয়নের পিরোজআলী গ্রাম। আমার পাশে দেখছেন জালাল উদ্দিন ভাই, তিনি একটা ডেইরি খামার করেছেন তার মেয়ের নামে, আফিয়া ডেইরি ফার্ম, আফিয়া অ্যাগ্রো ফার্ম। চলুন বন্ধুরা, আগে আমরা আফিয়া অ্যাগ্রো ফার্মে কী আছে সেগুলো দেখি, তারপরে তার সাথে আমরা আলোচনা করব। পাশে আবার দেখতে পাচ্ছেন ডাক্তার মেহেদি হাসান মামুন স্যারও আছেন, কারণ তার গরুর কিছু সমস্যা আছে, সমস্যাগুলো কেন হয়, তার প্রতিকার কী, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা একটু ডিটেল আলোচনা করার চেষ্টা করব আমাদের ইউটিউব ভিডিওতে। বন্ধুরা চলুন আমরা খামারটার ভিতরে ঢুকি, আসেন। আফিয়া অ্যাগ্রো ফার্মের আরেকটা শেডে আসছে, যেখানে তার গাভী রাখা আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আমার মাথার থেকে কিন্তু কাছেই কিন্তু ফ্যান করে, তাই না, একদম মাথার উপরেই, মানে বাতাস বেশি লাগবে সেটা কিন্তু মনে করছে জালাল ভাই। আসলে কী হবে এই বিষয় নিয়ে কথা বলবেন আমাদের মেহেদি স্যার। এ দেখেন আমার পাশে একটা গরু, সুন্দর গরু। আসলে ডেয়ারি খামারে এরকম বড় বড় গরু দেখলেই ভালো লাগে, যে এই গরুটা আর যাই হোক দুধ তো দিবেই, এর পেট থেকে যদি একটা 60 বছর হয়, সে একটা ভাগ্যরাজ বা এরকম বিশুরাজ, কালো মানিক, বড় বড় সুলতান, বড় বড় ষাঁড় হয়, সম্রাট, যেসব বড় বড় ষাঁড়গুলো তৈরি হয়, এর পেট থেকে একটা 60 বছর আসলে ভালো করে দুধ খাওয়ালে একটা ওরকম হয়ে যাবে। খামারিকে এই জায়গায় আমি খুব স্বাগত জানাই। এখানে ভালো দেখতে পারে একটা সুন্দর লাল গরু, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এদিকে চওড়া আছে, তাই না, এটাও কিন্তু খুব ভালো। এর থেকে যদি একটা 60 বছর আসে সেটাও কিন্তু অনেক সুন্দর হবে। ওই যে 60 বাচ্চা এসেছে, ওই যে আলহামদুলিল্লাহ ওই পাশে আছে। ওটা আরেকটা গরু আছে। এইবার বলেন ডাক্তার মেহেদি হাসান মামুনকে কেন ডেকেছেন আজকের আসার জন্য? আমার গাভীর বাটির মধ্যে ছোট ছোট কি যেন মানে একটা গোটা উঠছে আর কি, ছোট ছোট গোটা আছে, 2টা গাভীরই। আর হচ্ছে এই যে এইখানে একটা চাক্কার মতো উঠছে ব্যথা, এটা লাম্পি স্কিনের মতো মনে হচ্ছে, এই জ্বর থাকে শরীরে। আর এইটার এই যে সারা শরীরে এই যে এইদিকে, এই যে মাথায় বেশি, ঘাড়ের এই দিক দিয়ে এই যে অনেক এই যে এই সমস্যায় মূলত 2টা গাভীর আমার এই সমস্যা আর কি। হ্যাঁ ব্যথা আছে, শরীরে ব্যথা আছে, ওলানের মধ্যে, যে ওলানের মধ্যে ছোট ছোট গোটা, এই 2টারই। আর হচ্ছে শরীরে যে ব্যথাগুলা, জ্বর থাকে, গাভীর শরীরে জ্বর থাকে। অনেকটা শুকাইছে, 2 দিনে ভালো হয়ে গেছে, তিনবার ব্যবহার করছি দিন আর কি, ভালো হয়েছে। আর এই যে ভাই ছোট ছোট গোটা, এটা শরীরে, এটা লাম্পি স্কিন, এটা ব্যথা আছে, দেখেন দেখাচ্ছি, তাহলে এই যে ব্যথা আছে, এটা উঠে আসতে পারে। এখন এটা আরো আছে, এরকম আরো আছে এই সামনে, এই যে সামনে একটাই, এখানে একটাই বড় একটা, আর এটার মধ্যে অনেক। এটা কি লাম্পি না? এটা লাম্পি মনে হচ্ছে, কিন্তু লাম্পি তো আপনাকে তো বলতে হবে যে আপনি মানে ভাগ্যবান যে সেইভাবে হয় নাই, সারা শরীরের মধ্যে কিন্তু হয়, প্রচন্ড রকম হয়, ঘা হয়ে যায়। হ্যাঁ, এটা উলান বাগানে না, এটার ওলানেও। হ্যাঁ, আমি তো টেলিফোনে গরু তো ভালো, কিন্তু গরু সব ধরে না, যদি কম জাতের গরু হইতো তার লাথি মারতো। হ্যাঁ, অনেক তো মজা। দুধ হবে বাধ্য মাঝে কি হবে, ইনশাআল্লাহ দুধ হবে। না হওয়ার, দুধ হওয়ার জন্য যেগুলো বৈশিষ্ট্য দরকার তা সব তার মধ্যে সবগুলো হবে ইনশাআল্লাহ। সে ভালো জানে, মনে হচ্ছে সে যতগুলো বৈশিষ্ট্য আপনি ভিডিও আমাকে দেখাচ্ছেন, 4টা বান দেখেন 4 জায়গায়, তার উলানের স্ট্রাকচার, পিছনে উলান। এটা কিন্তু ভাইরে আমি দেখাই আবার গরু টানছি, তবে এই গরুটা চলবে না, যদি 8 কেজি পর্যন্ত পান তাহলে হইতে পারে, কারণ এটা ওই যে ওটা দুধ খাই, চিন্তা করো।
এটা দেখা যাক, এটা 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 ডিপেন্ড করবে তার পারফরম্যান্সের এটা উপরে। আগে দেখি বাচ্চা হয়তো রিসেন্টলি এটা দিয়ে দিল। দিলে তারপর ডিপেন্ড করে, কিন্তু রাবারের শীট দিতে হবে আপনার। রাবারের শীট এই দুটারে আমি যতই দেই ঠিক আছে একদিনের মধ্যে শেষ করে। আচ্ছা, সেটা ব্যবস্থা করতেছি। আপনি কি করতে হবে? ওই দেখেন সে লেজও খাচ্ছে, তার মানে সেটা একটা ট্রিটমেন্ট আছে। ফসফরাস ডেফিসিয়েন্সি। এনে যে কি জানে কষ্ট প্লাস না কি জানে। আচ্ছা যাই হোক, যে প্লাসই হোক। স্যার এই যে লাম্পি সমস্যা, তারপরে এখানে শীত খেয়ে ফেলানোর সমস্যা, আরো কিছু যে সমস্যাগুলো আপনার চোখে পড়ছে, বানের সমস্যা, সেই সমস্যার সমাধানটা একটু বলে দেন। আপনারা জানেন লাম্পি থেকে শুরু করি, আপনাকে গরু ফার্ম করতে গেলে আপনাকে কিছু ভ্যাকসিন আপনাকে প্রোভাইড করতে হবে। তার মধ্যে হচ্ছে আপনি জানেন খুরা রোগ একটা মারাত্মক রোগ। এটা খুরা রোগ সম্বন্ধে সবাই আমরা জানি কি হয়। সমস্ত খামার মানে আক্রান্ত হয়ে যায় এবং অনেক গরু বাছুর মারা যায় এবং আলটিমেটলি ইকোনমিক লস। তাহলে বাঁচতে হলে আমাকে অবশ্যই ভ্যাকসিন করতে হবে টাইম নিয়মিত খুরা রোগ খেতে হবে। আরেকটা জানেন যে তরকা হয় বা অ্যানথ্রাক্স বছরে একবার দিতে হয়, খুরা রোগ বছরে 2বার দিলে হবে, আর অ্যানথ্রাক্স বছরে একবার দিবেন। আরেকটা নতুন ডিজিজ যেমন করোনা ছিল না, আজকে আমাদের প্রায় 1.5 বছর হয়ে গেল করোনা হচ্ছে। এই লাম্পি একটা ডিজিজ হচ্ছে লাম্পি এলএসডি, হ্যাঁ এলএসডি, লাম্পি স্কিন ডিজিজ। এটা আমাদের দেশে ছিল না, এটা আফ্রিকা থেকে আমাদের দেশে আসছে। এইটার জন্য আপনি এটা আমাদের অনেক বেসরকারি ওষুধ কোম্পানি এটা আমাদের দেশে ইম্পোর্ট করতেছে এবং সেটা ভালো রেজাল্ট তারা দিলে। যে রোগ লাম্পি ব্যাগ, সাধারণত যে রোগ সেই রোগের নিয়ম অনুযায়ী ওই টিকাটা হয়। যেমন আপনি যদি বলেন যে আমি লাম্পি স্কিন ডিজিজের আমি টিকা দিব, তাহলে বাজারে অ্যাভেলেবল অনেক কোম্পানি ইন্টারভেট নিয়ে আসছে, লাম্পি ভ্যাক্স নিয়ে আসছে, আরও কি কোম্পানি নিয়ে আসছে, সেগুলো দিতে পারেন। বছরে একবার দিলে হবে। আপনার হয়তো দামটা হয়তো অনেকে চিন্তা করেন তার দামটা বেশি, হয়তো একটা আমার 25টা গরু দিতে গেলে 2,500 4,500 টাকা লেগে যায়। কিন্তু আপনি একটা গাভীর দাম কত আপনি চিন্তা করেন, একটি লাম্পির জন্য ট্রিটমেন্ট দিতে কত টাকা লাগে, চলে যায়। সুতরাং এটা খামার করতে গেলে এগুলো মাথায় আপনাকে আনতেই হবে। এটা করবেন লাম্পি স্কিনের জন্য। তারপর আসতেছে ওই যে বানে যে এটা ছোটো ছোটো ঘা হচ্ছে, এটা আমি অনেককে বলেছিলাম এরকম। আপনারা জানেন যে আমাদের দেশে যে তেলটা তৈরি হয় ম্যাক্সিমাম তেলই তো আমাদের ভেজাল। আপনি যত কিছু বলেন, সরিষার তেল, বাজার থেকে সরিষার তেল কিনবেন না, মানে প্যাকেটজাত বলেন যেটাই বলেন, যদি সম্ভব হয় নিজে তৈরি করে সেটা দিতে পারেন। সে ভেজালযুক্ত যে সরিষার তেল হয় আপনার গায়ে যে স্কিনেও লাগান, সেখানেও কিন্তু আপনার স্কিন ডিজিজ হবে, ক্ষত হবে, ইভেন কি ক্যান্সার হবে জানেন। মেবি ওটা অনেক সময় সরিষার তেল থেকে হয়, অনেক সময় বাছুর কামড়ের কারণেও আপনার টিটটা ক্ষতিগ্রস্ত হয়। সেক্ষেত্রে আমি বলে দিলাম, অলরেডি বলছেন আমি 2 দিন ধরে লাগাচ্ছি, রেজাল্ট পাইছি, বাকিটুকু ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আরেকটা কি বললেন, আরেকটা এই যে রাবারের শীত খায়, দড়ি খায়, এরকম এগুলোর জন্য আসলে এটা ম্যালনিউট্রিশনের কারণে হয়। ম্যালনিউট্রিশন যদি তার পেটে কৃমি থাকে সেটা হতে পারে, আর যদি কিছু ডেফিসিয়েন্সি থাকে, ম্যালনিউট্রিশন বলতে আমার ডেফিসিয়েন্সি থাকে। এটা 2টা ক্রিমির ট্যাবলেট খাওয়াই স্যার, বেশি খাওয়াইতে হবে না? ঠিক আছে, যদি খাওয়ান, অনেক সময় দেখা যায় আমরা ওষুধটা খাওয়ার পরেও কাজ করে না, অনেক সময় আমরা 7 দিন পরে আবার দিতে পারি। কৃমির ওষুধ এমন কিছু না, দিলে ক্ষতি হয়ে যাবে, মহা ক্ষতি হয়ে যাবে তা না। কিন্তু তো কৃমির ওষুধটা দিয়ে আবার নতুন করে আমি কিছু ট্রিটমেন্ট লিখে দিচ্ছি। আপনি রক্সল ঝুলাতে পারেন, রক্সল পাওয়া যায় যেটা পাথর, হ্যাঁ ওটা চাপলে হয়ে যাবে। এটা দিলে তখন তার ইনফিনিটি ওখানে চলে, ওটা দিলে তার ভালো হয়। 2টা গরুর জন্য একটা দিবেন, এমনভাবে দিবেন যেন ছিটতে না পারে। এটা কি আনছেন, এটা কি নিয়ে আসছেন? কি ব্লক কার কাছে নিয়ে আসছেন? এটা এসে এরকম হওয়ার কথা না। হ্যাঁ এরকম, এটা 3 কেজি এটা কালার অন্যরকম। একটা সাদা যেটা আছে, হ্যাঁ ওইটা নেবে, ঝুলে রাখবেন, দেখবেন যে ফিনিটে ওদিকে চলে যাবে। এটাকে দেবেন, এটাকে দেবেন, হ্যাঁ। আর রাবার শিটগুলো একটু ভালো দিকে কিনবেন, কারণ হলো আমরা তো স্টল ফিডিং, মানে দাঁড়ায় করে থাকি 24 ঘন্টা। একটি গরু আপনি সারাদিন আমি দাঁড়ায় থাকি, দেখবেন যে দিন শেষে পা ব্যথা হয়ে যাচ্ছে, তার শেষে দাঁড়ায় থাকে। এবং আপনি জানেন কম দামের জিনিস সবসময় তাড়াতাড়ি বেশি ক্ষয় হবে। আপনি ভালোটা কিনবেন, অ্যাপেক্স থেকে এখন ভালো, হয়তো দাম বেশি, সবাই তো মানে সবার হয়তো কিনতে পারবে না, তারপরে হয়তো যারা পারে ওটা দামটা বেশি, কিন্তু ওটা আবার লং টাইম ইউজ করা যায়, সেই হিসেবে ওদের থেকে ভালো। অথবা বাজারে 800 টাকা বা 1200 টাকা পাওয়া যায়, সেগুলো কিনবেন। কিন্তু এটা পাতলা, কয়েকদিন পরে দেখা যাবে ছিঁড়ে যাচ্ছে, 2 মাস পরে ছিঁড়ে যাচ্ছে, আলটিমেটলি তো আপনার হচ্ছে। তো এই বিষয়গুলো আপনি মাথায় রাখেন। আর গরম অনেকটাই ওই সেটার চেয়ে এই সেটা কিন্তু গরম কম, ওখানে কিন্তু আরও কম, ওখানে বোধ হয় জালা বা ডিওটিন আছে ওখানে, আচ্ছা। আর হাইট করলে আরও ভালো হতো, এটা খুলে দিবেন আপনি, আমি থাকতে এটা খুলেন, আপনি দেখবেন একটু পরামর্শতে আসেন, আপনি নিজে বুঝতে পারবেন যে আসলে এগুলো রোদ বৃষ্টি বিজুক না, এই যে ঝাপটা আসবে বৃষ্টি তাতে কোনো সমস্যা নাই। আর রোদটা লাগা দরকার আছে না, কোনো সমস্যা নাই, কোনো কিছু আছে। যদি প্রচণ্ড রকম বৃষ্টি শীত হয় দেন আপনি এগুলো করতে পারেন। আর আমাদের দেশে শীতটা আপনি জানেন কত রকম, সর্বোচ্চ
হয়তো 20-22 এরকম সর্বনিম্ন আর কি। আর দিনাজপুরের দিকে অনেক কম হয়, কিন্তু এই শীতে তো আমাদের দিকে। 14 মানে কিছু হয় না। এগুলো তো আমি বললাম তো, এগুলো তো যেখানে এখনই ফ্যান ছেড়ে দিয়ে রাখছেন, মানে গরম শীত তার জন্য কিছুই না, ঠিক আছে। এগুলো বেশি দেওয়া দরকার ছিল, 7টা ওষুধ দেওয়া ছিল। এই গরুটার গায়ে যে গোটা গোটাগুলো অনেক গোটা, অনেক করা যায় বলো তো? এটা ব্যথা আছে এবং আগুনের মতো গরম থাকে শরীর, 3-4 ভিজে এটা। ভালো গরুগুলা কিন্তু এরকম নিবে আপনাকে, বুঝছেন। কি ছিল ওরা? ওই পাশ দিও ভাই। কবে নাগাদ উঠছে এগুলো? এটা আস্তে আস্তে হচ্ছে এগুলা। এটা তো তাও 8-10 দিন যাবত আস্তে আস্তে বাড়তেছে আর কি। আবার কিছু মরতেছে, আবার কিছু মইরা উঠে যাইতেছে। কিছু মইরা গোসল আপনি করা লাম্পি ব্যাক্স করে ফেলেন, লাম্পি টিকা করে ফেলেন। সব মিলে কয়টা আছে? সব মিলে আছে না 8টা। আর এই প্যাকেট দুটো তো দেওয়া যাবে না নাকি? কদিন এগুলো? ফাইল হলে ওটা তো যে করতে হবে। আরেকটা কিনলেও যাচ্ছে সব করে তো সব মিলে করে কয়টা আছে? 25টা তো নাই। আচ্ছা, এটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে, অল্প কয়েকদিনে চেঞ্জ হবে। আমি প্রেসক্রিপশন লিখে দেবো, ঠিক আছে। জালাল ভাই, আপনি খামার শুরু করছিলেন কবে? সরি, এই যে ডাক্তার মেহেদী হাসান মামুন আপনাকে যে পরামর্শগুলো দিল কেমন লাগছে? ভালো লাগছে, কারণ গরুর খামার করতে হলে তো এই পরামর্শগুলো আমি মনে করি যে মেনে চলাই উচিত, তা না হলে লাভবান হওয়া যাবে না। এই কারণে এটা তো মানতেই হবে। আর গরুর খামার সম্পর্কে বা এই ম্যানেজমেন্টের যে বিষয়গুলো আছে, এরপর থেকে হয়তো বা নতুন করে যে সেটগুলো আমরা মানে এখান থেকে যে সেটগুলো আমরা করব, স্যার যে পরামর্শ দিল, আশা করি দাঁড়াও হ্যাঁ, আশা করি যে পরবর্তীতেই তার সমস্ত উপদেশগুলো মেনে চলার চেষ্টা করব। আপনি খামার শুরু করছিলেন কবে? আমি খামার শুরু করছি হচ্ছে 19 সালের মার্চ মাসে। আপনি এই খামার ছাড়া আর কি করতে করেন? আমি এমনি আমার ব্যবসা আছে, আর ঠিকাদারি, আর হচ্ছে আমি রাজনীতির সাথে জড়িত। হঠাৎ খামারে চলে আসলেন রাজনীতি? না, রাজনীতি বাদ না, রাজনীতির সাথে এখনও জড়িত। আমি 18 সালে ইউনিয়ন থেকে নৌকা নিয়ে নির্বাচন করছি আপনার। আর হচ্ছে খামারটা হচ্ছে মূলত আমার জন্মের পর থেকে আমাদের বাড়িতে 5টা-6টা গরু থাকে এমনিতেই, সেটা হচ্ছে দেশি গরু। ওই গাভীগুলো ছিল যে গাভীগুলো 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি দুধ দিত। এগুলা আমি এটা আমার জন্ম হওয়ার পর থেকেই দেখছি, এটা আমার মা লালন পালন করতো। তারপরে ধারাবাহিকভাবে এভাবে চলে আসতেছিল। কিন্তু যখন 19 সালের মার্চ মাসে যখন লকডাউন হলো, তখন আমি আপনার এই শেডটা প্রথম শুরু করি। লকডাউন আপনি ওই একটা করে শেড করছেন। আপনি কি মনে করেন যে শেডে টোটাল যে কটা গরু রাখছেন, এই শেডে মানে এতটুকু জায়গা শেডে এই টাকা প্রায় দ্বিগুণ গরু তো রাখা যাইতোই, তার থেকে এখন বুঝতে পারছি, এটা এখন বুঝতে পারছি। হ্যাঁ, রাখতে পারতাম, এটা বুঝতে পারছি এখন। হ্যাঁ, দেখি ভবিষ্যতে হয়তো বা আরও জায়গা যেহেতু আছে, আরও মানে চেষ্টা করবো আর কি, যে এগুলার না করে সরাসরি। আসলে এইগুলো নিয়ে কোনো সমস্যা নেই, এগুলো আছে, কোনো ক্ষতি না। বাট ধরেন আপনার ম্যানেজার, এরপরে এইখানে ধরেন আপনি অনেকটা ওয়েস্টেজ, ওই পাশে ওয়েস্টেজ, ওই পাশে জায়গা, টোটাল কিন্তু জায়গা কিন্তু কম না, জায়গা অনেক। বাট একটু পরিকল্পিতভাবে করলে গরুগুলো আরও অনেক বেশি গরু রাখা যেত। তারপরে এই ধরেন যে মানে কি বলে, ছাদটা বা উপরে টিনটা কিন্তু আর একটু উঁচু হলে ভালো। দেখেন আমরা কী পরিমাণে ঘেমে যাচ্ছি, আর আমরা সারাক্ষণ কিন্তু ফ্যান ঘুরাতে হচ্ছে। আরও যদি উঁচু হতো, বাতাস আসতে পারতো, বেশি ভালো হতো। সব কিছু মিলে আপনার যেহেতু ইচ্ছা আছে, ভালো করতে পারবেন, ঠিক আছে। বন্ধুরা, আমাদের জালাল ভাইয়ের কথা শুনলেন এবং মেহেদী হাসান মামুন স্যার তার গরুর চিকিৎসাগুলো দিলেন, সেই সব বিষয় নিয়ে কথাবার্তা হলো। আমার মনে হয় এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পেরেছি। এই শিক্ষা নিয়ে আপনারা যারা নতুন খামার করবেন তাদের কাজে লাগবে এমনটা আশা করছি। আর যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন, আমাকে সাথে যোগাযোগ করেন। আমি সবাইকে বলবো যে আপনারা দেশে এসে যদি খামার করতে চান, তাহলে আগে আপনার উপজেলায় যাবেন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার দপ্তরে যাবেন। আচ্ছা, আপনি কি কখন উপজেলা প্রাণী সম্পদ দপ্তর গিয়েছেন? হ্যাঁ, কখন গিয়েছিলেন? খামার করার আগে। কেন গিয়েছিলেন? এই পরামর্শ নেওয়ার জন্য। প্রথমে বলছি মানে একটা খামার করতে চাই আর কি। পরে যিনি উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা সেলিমুল্লাহ সাহেব, উনি বলেছিল প্রথমে যে একটা ঘাস চাষ করেন, আমি সহযোগিতা করব, তারপরে খামার করার জন্য যা যা করা দরকার করব। ঘাস চাষ করছিলেন? হ্যাঁ, ঘাস চাষ করছি, 2 বিঘা জমিতে আমার গাছ আসে। এখন গরু কি খাবার দাবার দিচ্ছেন? এখন হচ্ছে আপনার দানাদার, আর হচ্ছে ঘাস আছে, সাথে আমার খড় আছে, আমার ধান ক্ষেতের নিজস্ব, আর সাইলেস। কারণ এই গাই গরু করার পরে আগে ঘাসে হইতো আমার, কিন্তু গাভী আনার পরে ওই ঘাসে আর
হচ্ছে না, এখন আরও 2 বিঘা জমিতে ঘাস করতে হবে, কিন্তু যে গাছগাছালি আসলে অনেক টাকার গাছ, এগুলা তো কাটা যাবে না। যাক, পরে লিজ নেন, পরে জায়গা খুঁজে লিজ নিতে হবে। হয়তো সময় সাপেক্ষ ব্যাপার। এখন ঘাসের সাথে মেশিন দিয়ে ঘাসের সাথে খড় কাটিং করে তারপর সাইলেজ দিয়ে মিক্স করে চিটাগুড় দিয়ে পরে খাওয়াই। ওকে জালাল ভাই, অনেক ধন্যবাদ। বন্ধুরা, আপনাদেরকে অনেক ধন্যবাদ। এবং আপনারা যারা খামার করতে চান, জালাল ভাই যেভাবে উপজেলায় গিয়েছেন, উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে যাবেন, যাই তাদের পরামর্শ নিয়ে যদি খামার করেন তাহলে আপনারা সফল হতে পারবেন। আর তাদের পরামর্শ নিয়ে যদি খামার না করেন তাহলে আপনাকে সফল হতে গেলে অনেক কষ্ট করতে হবে, অনেকের পিছনে আপনাকে দৌড়াতে হবে। তাই অনেকের পিছনে না গিয়ে আমি বলবো, উপজেলায় যে যারা লেখাপড়া করেছে, 5-7 বছর লেখাপড়া করেছে, অভিজ্ঞতা আছে, তাদের অভিজ্ঞতা নিয়ে তাদের পরামর্শ নিয়ে খামার করুন, সবাই সফল হন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।